হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো এবং ভালো আছে তোমাদের পোষা পাখিগুলো। তো যাই হোক, আমি গত ভিডিওতে বলেছিলাম যে আমি সপ্তাহে আমার পাখিকে 4 থেকে 5 দিন সফট ফুড দেই। আমার সফট ফুডটা হচ্ছে সম্পূর্ণ ডাল মিক্স। আমি আমার পাশের বাজারে যত ধরনের ডাল পেয়েছি সব ধরনের ডাল রাখার চেষ্টা করেছি, যেমন মুগ, মুসুরি, ছোলার ডাল, তারপরে অ্যাঙ্কার, আরও দুই তিন রকম ডাল আছে, গম আছে, তারপর পপকর্ন ভুট্টা আছে, সেকম চাল আছে। তো গত রাতে মেয়ে ভিজিয়েছিল ভিজিয়েছিল বলতে আমি সবগুলো ডাল কিনে নিয়ে এসে তারপরে ভালো করে ধুয়ে 2-3 দিন রোদ্রে শুকিয়ে সংরক্ষণ করেছি। তো ওখান থেকে আমি আমার পরিমাণ মতো 25-30 পেয়ারের জন্য পরিমাণ মতো চায়ের কাপের 2 কাপ আমি আগের দিন রাত্রে ভিজিয়ে রাখি। পরের দিন 10টা-11টার দিকে এটাকে ভালো করে সিদ্ধ করে তারপরে সাথে একটা শাক মিশিয়ে দেওয়ার চেষ্টা করি। তো বিষয়টা এরকম যে অনেকে বলতে পারেন যে ভাই সব ফুড দিলে পাখির পেট লুজ মোশন হয়। হ্যাঁ হয়, প্রথম হয়, পরবর্তীতে অভ্যাস হয়ে গেলে হয় না। আমিও প্রথম সপ্তাহে 1 দিন দিতাম, তারপরে আস্তে আস্তে এটাকে 2 দিন, তারপরের সপ্তাহে 3 দিন, এইভাবে করতে করতে এটা একদিনে হয়নি। আমার পাখির কিন্তু হচ্ছে না। তো কারো যদি মনে প্রশ্ন থাকে যে এটা দিলে আপনার লুজ মোশন হবে, তাহলে কী করতে হবে? আমি যেটা করতাম যে প্রথম যখন 1 দিন দিতাম ওটাকে মানে সফট ফুড দিতাম এবং ওই তখনই আমি খাবার স্যালাইন গোলানো পানি দিয়ে দিতাম। তাতে হতো কি, যদি লুজ মোশন হয়ও তাহলেও পাখি দুর্বল হবে না, পাখি ঠিক থাকবে। তারপর আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এবং আমি কখনো এই সফট ফুড দেওয়ার পরে কখনো আমি দেইনি লুজ মোশনের কোনো মেডিসিন কখনোই ব্যবহার করতাম না, কারণ এটা অভ্যাস করানো দরকার। আস্তে আস্তে এমনিতেই ঠিক হয়ে গেছে, এখন অভ্যাস হয়ে গেছে, এখন সমস্যা হয় না। আর যেটা দেই, এখানে আমার একটা লবণ মিক্স আছে। এখানে আপনার বিট লবণ আছে, সিন্দুক লবণ আছে, আর আমাদের বাসা বাড়িতে রান্না করার জন্য যে লবণটা ব্যবহার করা হয়, ওই বিট লবণ এবং সিন্দুক লবণটা বাদে রান্না করার জন্য যে মোটা লবণটা, ওইটা আমি করেছিলাম কি, কড়াইতে নিয়ে এটা একটু ভেজে নিয়েছিলাম। তারপর সব লবণগুলো একসাথে মিশিয়ে পাটা দিয়ে একটু বাটা দিয়ে নিয়েছি, এই জন্য যাতে মাখতে সুবিধা হয়। এই যে দেখতেছেন, এটা খুব ভালো। তো বিট লবণ দিয়ে এখন অনেকে হয়তো বলতে পারেন যে ভাই 3 ধরনের লবণ দেওয়ার কী দরকার আছে? 3 ধরনের লবণ দেওয়ার একটা সুফল আছে, এ নিয়ে একটা পরবর্তীতে ভিডিও করব। তো এই যে দেখছেন, আমি আমার কলোনিতে সফট ফুড দিয়ে দিয়েছি। দেয়া মাত্রই মানে কি বলবো, মানে সফট ফুড ঘরে নিয়ে ঢুকলেই মনে হয় যেন পাখির গন্ধ পায়। এই যে দেওয়ার সঙ্গে সঙ্গে সব পাখি খাইতে নামা শুরু করেছে। তো দেখুন কত ভালোভাবে খাচ্ছে, মানে এমনভাবে খাচ্ছে মনে হয় যেন সকাল থেকে এর অপেক্ষাই ছিল। তো আমার হাঁড়িতে বাচ্চা আছে। অনেকে করে কি, যে বাচ্চা থাকলে নরম খাবার দেয় বা সফট ফুড দেয়, এমনিতে আর সারা বছর দেয় না। আমি ওটা করি না। আমি বাচ্চা থাকলেও 4-5 দিন দেই, না থাকলেও 4-5 দিন দেই। কারণ আমি যেটা মনে করি যে একটা সুস্থ প্যারেন্টসই একটা সুস্থ বাচ্চা দিতে পারে। তো আমি সেই জন্য সারা বছরই এটা দেই। আমার পাখির প্রথম লুজ মোশনের সমস্যা হতো, কিন্তু এখন আর সমস্যা হচ্ছে না। বাচ্চাদেরও হয় না, কারণ ওরা ছোটোবেলা থেকেই খেয়ে অভ্যস্ত। তবে এরা সেলফ ফিডিং হওয়ার পরে আমি যখন এদেরকে ভিন্ন করি, তখন আবার এদেরকে আমি এটা দেই না। কারণ এদেরকে আমি 2 মাস দেই না, শুধুমাত্র সিড মিক্স দিয়ে রাখার চেষ্টা করি। কারণ ওই মুহূর্তে, ওই আগেই বলছি যে আমি একটা ফার্নিচার শোরুমে জব করি, সময় দিতে পারি না। সেই জন্য আমি অতটা রিস্কে যাই না, কারণ ওখানে অনেকগুলো পাখি একসাথে থাকে, কোনটার কি অতটা খেয়াল করা যায়ও না।
তো দেখেন কত সুন্দরভাবে খাচ্ছে। আর সাথে আমি স্যালাইনগুলো খাবার স্যালাইন এসএমসি রোড স্যালাইন, যেটা আমি এইটা ব্যবহার করি। আমি এই এক বাটি জলে আমি অর্ধেক স্যালাইন দিয়ে দিই, কারণ স্যালাইনের তো কোনো নির্দিষ্ট পরিমাপ হয় না বা দরকার হয় না, এটা একটু কম বেশি হলেও ক্ষতি হয় না। তো আমি স্যালাইন দিই। আমি গরমে আমি কম করে হলেও 3 থেকে মানে যে কয়দিন আমি সফট ফুড দিই সেই কয়দিনই আমি স্যালাইন দেওয়ার চেষ্টা করি। আর এক্সট্রা কোনো মেডিসিন ব্যবহার করি না। ব্রিডিং কোর্স বলতে অনেকে যেটা যেটা বোঝে বা যেটা জানে, আমি সেটা বিশ্বাসী না। আমি মনে করি প্রাকৃতিক খাবার দিয়েই যদি কিছু করা সম্ভব সেটাই উচিত। আর কেজ ব্রিডিং আমার কখনোই ভালো লাগে নাই। মানে মানে আমার ইচ্ছা ছিল যদি আমি পাখি কখনো পুষি তাহলে কলোনিতেই পুষবো, কারণ এখানে পাখিগুলোকে প্রাণবন্ত মনে হয়। ছুটোছুটি করে, উড়াউড়ি করে, ডাকাডাকি, একে অন্যের সাথে খুনসুটি করে, দেখে ভালো লাগে। তো আর বেশি কথা বলবো না, আপনারা আপনাদের পাখিদের এভাবে সফট ফুড দেবেন, ভালো একটা রেজাল্ট পাবেন আশা করা যায়। ভালো থাকেন।